আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমি জ্যাটকে প্রোডাকশন থেকে ইশরাত রিজওয়ানা। আমি জায়ান খান। আমরা আবারও চলে আসলাম কাপল ব্লগসে। এটা হচ্ছে জায়ান খান, এক চোখ নাই। এটা হচ্ছে ইশরাত রিজওয়ানা, এক চোখ নাই। ও আচ্ছা, তাই না? হ্যাঁ, তো জায়ান খান আর ইশরাত রিজওয়ানা আজকে আবারও চলে এসেছে গসিপিং টাইমে। আর যেহেতু সন্ধ্যা টাইম, আমরা অবশ্যই কোনো না কোনো স্ন্যাক্স খেয়ে থাকি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো একদম সহজ এবং সাধারণ সিম্পল একটা রেসিপি, যেটা দিয়ে খুব সহজেই নাস্তা তৈরি করা ফেলা যায়। তো জান খান আর ইশরাত রিজওয়ানা, চলো আমরা রান্নাঘরে চলে যাই। ওকে, লেটস গো। তো রান্নাঘরে চলে এসেছি। এখানে আমি আলু ম্যাশ করে রেখেছি সিদ্ধ করে। এখানে আমি দুইটা বড় বড় সাইজের আলু নিয়েছি এবং সেটা খুব সুন্দর করে এখানে ম্যাশ করে রেখেছি। এমনভাবে ম্যাশ করেছি যেন কোনো ভিতরে লাঞ্চগুলো না থাকে, একদম খুব মিহি হয়েছে। তো এখানে আমি কিছু পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি, সাথে একটু লবণ দিয়েছি এবং এটাকেও আমি একটু ভালো করে হাত দিয়ে প্রেস করে নিব। আজকে আলু দিয়ে একটা রেসিপি আমি করছি, খুব সহজ এবং সিম্পল। এটা দিয়ে ভালো মজা হবে। আর আলুটা দিয়ে কিন্তু যে কোনো খাবারই খুব টেস্টি হয়। ইদানিং আলুর খুব ভালো ভালো রেসিপি চলছে ইউটিউব জুড়ে। আচ্ছা, আমার ম্যাশ করা হয়ে গেছে। এখন আমি এটা এই আলুটার মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে পেঁয়াজটা অল্প পরিমাণে নিয়েছি, কারণ বেশি পরিমাণে পেঁয়াজটা দিলে এখানে ভালো লাগবে না। এর মধ্যে আমি একটা ডিম দিব। জাহান খানের সাথে লেগে বসে আছে ডিমটা। তাই না? আমাকে আজকাল তুমি কার্টুনও বানিয়ে দিলা। হ্যাঁ, তুমি তো কার্টুন, তুমি সব জানেমান জানি জিগার, তাই না? সুপারস্টার। সুপারস্টার। আমি কিন্তু ডিমটা এর সাথে খুব ভালো করে প্রেস করে নিচ্ছি। দারুণ একটা ফ্লেভার আসবে এই সময়। আমার আজকের রেসিপিটা একদম সহজ এবং সিম্পল আর খুব টেস্টি। পরিমাণ মতো লবণ দিয়েছি। এখন আমি এর মধ্যে একটু সাদা গোলমরিচের গুঁড়ো দিব। দেখছি কোয়ার্টার চামচ মরিচের গুঁড়ো দিচ্ছি, কোয়ার্টার চামচ হলুদের গুঁড়ো। আমি এখানে আজকে একেবারেই কোনো মশলা ব্যবহার করছি না, একদম সিম্পল একটা টুইস্ট রেসিপি। কি বলো, ঝটপট নাস্তার জন্য, রাইট? হ্যাঁ, আসলে আই এম সো হাংরি, সো হ্যাঁ, ঝটপট আসলে যেটা এই করা যায়। মোমেন্টে খাওয়া অফিস থেকে দাওয়ায়, ফিরে এসে অ্যাকচুয়ালি তুমি জানো যে বিকেলের স্ন্যাক্স খাওয়া চলে না। হ্যাঁ সো যত ঝটপট করে ডিলিশিয়াস কিছু মেক করা যায়। এক্স্যাক্টলি। আর আসলে বাইরের খাবার তো সবসময় সুস্বাদু হয়। বাইরের খাবার খেতে আমারও ভালো লাগে, মিথ্যা বলে তো লাভ নাই। বাট হাইজেনিকটা একটু প্রবলেম হ্যাঁ, আছে, আবার এক্স্যাক্টলি। কতটুকু এটা আসলে নিট অ্যান্ড ক্লিন করে তাদের রান্না বান্নাটা, এটা আসলে আমার কাছে একটা এক ধরনের প্রশ্ন থেকেই যায়। আমি এখন এখানে ময়দা অ্যাড করে নিচ্ছি। ময়দাটা আমি এখানে মেজারমেন্ট কাপের 2 কাপ ময়দা নিয়েছিলাম। আমি সবটুকু এখনই ব্যবহার করছি না, আমি দেখছি কতটুকু আমার লাগবে, তারপর আমি বাকি ময়দাটুকু ব্যবহার করব। আমি আর তুমি নিচে পড়ে আছি দেখি তুমি। না, আমি ওইটা এই তো আমি কান্না করছি আর তুমি উল্টো হয়ে গেছো, কারণ আমার সাথে রাগ করছো। তাই না? এইটা সোজা করে দিছি, ওয়াও, আমার পাশে রেখে দিলাম। পারো বটে। বাট আমি রেসিপিটা কিন্তু স্টিল না বুঝতে পারছি না তুমি কি তৈরি করতে যাচ্ছ। এইটা খুব মজার একটা রেসিপি হতে যাচ্ছে। অ্যাকচুয়ালি আলু মানে আমার কাছে বিশেষ হ্যাঁ, কিছু, তা অবশ্য ঠিক। তুমি জানো সেটা। এখানে যেহেতু আমার ডোটা ভালো তৈরি হচ্ছে না, তাই আমি এখানে আরেকটু বাকি ময়দাটুকু ব্যবহার করছি। তো আমি এটাকে ভালো করে এভাবে করে একেবারে প্রেস করে নিয়েছি। এই যে এরকম হয়েছে। এখন আমি চলে যাব নেক্সট স্টেপে। তো আমি আমার ডোটাকে এখানে বেলুন পিঁড়িতে নিয়ে আসলাম, এরকম কিন্তু। তো এর জন্য আমি ডোটার মধ্যে একটু তেল লাগিয়ে দিচ্ছি।
যেন আমার বেলতে সুবিধা হয়। আর আমি আমার এখানে যেটার মধ্যে বেলবো সেখানে একটু তেল লাগিয়ে নিচ্ছি, এতে করে আমি ওঠানোর সময় যেন আমার আর কোনো প্রবলেম না হয়। খুব ভালো করে তেলটা মাখিয়ে নিতে হবে এরকমভাবে। এবার আমি হাত দিয়ে একটু প্রেস করে নিব। এখানে আমি একটু তেল লাগিয়ে নিচ্ছি। এবার খুব সমান্তরালভাবে একটু বেলে নিব। রুটির মতো দেখি। হ্যাঁ, বিগ সাইজ। ঠিক আছে, আমি কিন্তু এখনো মানে বুঝতে পারছি না এটা কি হতে যাচ্ছে। ছেলেটা বুঝতেই পারে না, কি ভয়ঙ্কর একটা বিপদে পড়ছি আমি, তাই না? তো এই পর্যায়ে আমি একটা ছুরি দিয়ে কেটে নিব। আমি কিন্তু এটার পুরুত্বটা খুব বেশি রাখছি না, আর আবার খুব বেশি পাতলাও করছি না। চারিপাশে একটু সমান করে নিচ্ছি যেন এর চারিদিকটা সমান লেভেলের হয়ে যায়। ঠিক আছে, তো আমি কাটা শেষে দেখিয়ে দিব আমি পুরুত্বটা কেমন রেখেছি। এখন আমি সমান করে 4টা টুকরো করে নিব এইভাবে। চারটা টুকরো হয়ে গেল। এখন আমি এটাকে আরেকটা স্লাইস করে নিচ্ছি, এতে করে কিন্তু ভাজাটা ভালো হবে। যেহেতু এই পিসটা একটু বড় হয়েছে, তাই এখানে আমি আরও এক্সট্রা 2টো স্লাইড করছি, কারণ যত বেশি ভাজা হবে ততই কিন্তু খেতে ভালো লাগবে, কারণ ভাজাটার উপরে অনেক কিছু নির্ভর করবে। দেখতে কিন্তু বেশ মজা লাগছে উপর থেকে। ইনশাল্লাহ খেতেও আশা করি ভালো লাগবে। তো আমার কিন্তু কাটা হয়ে গেল, এখন শুধু উপর থেকে তুলে নিয়ে ভাজতে চলে যাব। চলো তাহলে রান্নাঘরে। ভিউয়ার্স, আপনাদের কাছ থেকে আর একটু দেখাতে চাই। ওয়াও, লুকস সো অ্যামেজিং। সো লেটস গো। ওকে, রান্নাঘরে চলে আসলাম। এখন আমি আমার প্যানে কিন্তু আগেই তেল বসিয়ে দিয়েছিলাম, আর এখানে মনে রাখতে হবে তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, তাহলে কিন্তু স্ন্যাক্সটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আমি এক এক করে ছাড়বো। ঠিক এরকম লো ফ্লেমে থাকবে চুলার আঁচটা অবশ্যই, নাহলে কিন্তু স্ন্যাক্সটা পুড়ে যাবে। আমি আগে বড় স্লাইসগুলো দিচ্ছি। দেখতে খুবই মজা লাগছে। তুমি আসলে এত গুণী একটা মেয়ে। ও হো হো হো, রিয়েলি তুমি এত রান্না কেমন করে পারো? আমার আম্মুর কাছে যা শুনো আমি কেমন গুণী। তাই না? আসলে সময় থাকতে আসলে মানুষের কদর আমরা দিই না, বাট সে যদি আমার দূরে আম্মুর থাকে। কাছে আমার কোনো জিনিসের পারফেকশন হয় না, তবে আমার আম্মু আবার খুব পারফেকশনিস্ট, তো সব কিছুতে পারফেক্ট চাই আমার আম্মু। একটা ছোট দিতে পারো। একদিন আমাদের চ্যানেলে আম্মুকে নিয়ে আসবো। ঠিক আছে, আজকেই নিতে পারি, আমার স্ন্যাক্সটা টেস্ট করে দেখবে। ঠিক আছে, এরকম লো ফ্লেমে দিতে হবে। আমি সবগুলো স্ন্যাক্স এক এক করে ভেজে নিব। আপনারা চাইলে কেউ এই অবস্থায় কিন্তু ফ্রোজেন করে নিতে পারেন। ব্যাস, আমি এখন আর ছাড়বো না, আপাতত এই কয়েকটাই থাকবে। এরকম করে লো মিডিয়াম জালে ঘুরিয়ে ঘুরিয়ে দেখুন তেলের উপরে কিন্তু অল্প অল্প করে বুদবুদ বের হয়েছে। এভাবে করে হালকা আছে খুব সুন্দর করে কালার করে ভেজে নিতে হবে। তা এখন উল্টে দেওয়ার পালা। আমি উল্টে দিচ্ছি।
ওয়াও, কি চমৎকার কালার এসেছে না? হ্যাঁ, কালারটা তো মনে হচ্ছে যে হ্যাঁ কি বলবো, বিস্কিট, এক ধরনের বিস্কিট আমি খেয়েছি, এটা সল্টি বিস্কিটের মতো লাগছে। হ্যাঁ, এখন উল্টে দিলাম। এই উল্টার পর আমি আর 2-3 মিনিট রাখবো। এভাবে করে প্রতিটা বেজ আমি ভেজে নেব। সাথেই থাকবেন। এখন উঠিয়ে নিচ্ছি। ওয়াও, দেখি মনে হচ্ছে খুব কুড়কুড়ে হয়েছে। দেখতে তো খুবই ডিলিশিয়াস অ্যান্ড ক্রিস্পি লাগছে। ইউ নো, এই রেসিপি আমি আগে কখনোই রান্না করিনি। তো এখন প্লেটে উঠিয়ে নিব। তো প্লেটে নিয়ে চলে আসলাম রান্নাঘর থেকে আমার স্বাদে ভরা ক্রিসপি টুইস্ট। তো এটা কিন্তু ঢাকাইয়া অঞ্চলে বাখেস্তান নামে পরিচিত। পাকিস্তান? হ্যাঁ, তবে আমাদের এই মডার্ন সিভিলাইজেশনে অ্যাকচুয়ালি এটাকে ক্রিসপি টুইস্ট বলা হয়ে থাকে। ক্রিসপি টুইস্ট। হ্যাঁ, তো আপনারা খেয়ে দেখবেন। আমি একটা দেখাচ্ছি। বাহিরটা কিন্তু খুবই মানে একদম মচমচে হয়েছে, আর ভিতরটা এইরকম জুসি টাইপের। It looks so yummy, sir. So please don't be late. Let's go for snack. ইয়ে, তো জায়ান খান আর ইশরাত রিজানা কিন্তু এখানে ওয়েট করছে, খুবই দেখা যাচ্ছে। তো ওরাও খাওয়ার জন্য প্রস্তুত, আমরাও প্রস্তুত। তো চলুন আজকে তাহলে এখানেই বিদায় জানাতে হচ্ছে আমার ভিউয়ার্সদেরকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সাথেই থাকবেন। আর কমেন্টস করে ডেফিনেটলি আমাদের ভিডিওটি যেহেতু প্রথম থেকে শুরু করে আই হোপ আপনারা ছিলেন, তো ডেফিনেটলি শেষ পর্যন্তও থাকবেন এবং কমেন্টস আর শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদেরকে আরও বেশি উৎসাহ দিবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।